হ্যালো ফ্রেন্ডস, আমি সঙ্গীতা আর আমার চ্যানেল দ্য গ্রিন ক্রনিকলসে আপনাদের ওয়েলকাম। আজকে আমার সঙ্গে যে ফুল গাছটা আছে সেটা হলো রেইন লিলি। বাংলায় অনেকেই পেঁয়াজ ফুল বলে, অ্যাটলিস্ট আমাদের বাড়িতে তো বলে। আমাদের বাড়িতে মানে ওয়েস্ট বেঙ্গলে আমাদের বাড়িতে প্রচুর এই গাছ আছে, কিন্তু ওখানে ফুলগুলো হয় হচ্ছে রানী কালারের বেশি, খুব থোকা থোকা। দেখি আমি যদি খুঁজে পাই কোনো ছবি আমি কোথাও একটা দিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। আমার এখানে যেগুলো আছে আমি সাদাই কিনেছিলাম সব বাল্বসগুলো। এই মাটিতে বাল্বসগুলো দেওয়ার পরে প্রচুর প্রচুর গাছ হয়েছে। খুব ছোট ছোট বাল্বস পেয়েছিলাম, ওটা হয় অনলাইনে কিনলে পারে কখনো কখনো, কিন্তু সাদা ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে। দেখুন, আমার তো সাদা ফুল ভীষণ পছন্দের। মনে হয় যেন রাতের দিকে হালকা একটু গন্ধ আছে, তবে হ্যাঁ পাওয়া যায় না, মানে নাক একদম যদি ফুলের কাছে নিয়ে যাই তখন পাওয়া যায়। সকালবেলা এগুলো বেশ সুন্দর ফুটেছিল, কিন্তু রোদটা আর আসলো না, বৃষ্টি শুরু হলো। মনে হয় এই কালকে ওইগুলো পুরোপুরি ফুটবে, এইগুলো পুরোপুরি কালকে ফুটবে এই দুটো, মনে হচ্ছে তাই। আর এই দুটো কাল থেকেই ফোটা শুরু করেছিল। এই ফুলটা তো বাইরে ছিল, আজকে সকালে আমি টেনে ভিতরে ঢুকিয়েছি, ভিতরে দেখতে ভালো লাগে তাই। সুন্দর না? তো এই ফুল গাছের ফুলটা ফোটে হচ্ছে বৃষ্টির সময়ে, বৃষ্টির জলই এর ওষুধ। এই গাছে কোনো রকম ফার্টিলাইজার না দিলেও বর্ষার সময় বৃষ্টির জলটা লাগলে পরেই গাছে ফুল ফুটবে। আর রোদটা যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই। আমি যেটা খুঁজছি সেটা হলো এই ফুলের কুড়ি। এক সেকেন্ড, হ্যাঁ এই যে একটা, এটাও ফুটবে কয়েকদিনের মধ্যে। এরকম লম্বা যখনই হবে, এরকম ডালটা যেই লম্বা হবে এটাও ফুটবে। আমি চোখে বেশিরভাগ সময়ই দেখতে পাই না কুড়িগুলো, তবে ওই আছে, হালকা হচ্ছে, খুব বেশি ফুল এখন নেই, কিন্তু শুরুতে বেশ অনেক ফুল ফুটেছে। আমি আমার ইনস্টাগ্রাম প্রোফাইলেও কখনো কখনো শেয়ার করেছি, একদম তারার মতন ফুটে থাকে। এর মাটিতে প্রচুর পরিমাণে কোকোপিট আছে, একটু হালকা রাখতে চেয়েছিলাম। কোনো এই দুটো পটের ভিতরে একটার থেকে নিচ দিয়ে শিকড়ও বেরিয়ে এসছে, দেখাতে পারবো কিনা জানি না, না ভারী আছে পট। এইবারের ফুলগুলো হয়ে গেলে পরে আমি এইগুলো গাছগুলোকে চপ করে দিয়ে মাটি বেশি করে দেবো, এই পটেই রাখবো। কিন্তু আমি যখন বানিয়েছিলাম না, আমার মনে হয় আমি এই বাল্বগুলো কিনেছিলাম আগের বছর সেপ্টেম্বর অক্টোবরে, বৃষ্টির পরে। তখন ভেবেছিলাম বাল্বগুলো খুবই ছোট, তার জন্য অল্প মাটি দিয়েছিলাম। আমার মাটি এই পর্যন্ত দেওয়া উচিত ছিল, এখনও দেখতেই পাচ্ছেন কতটা গ্যাপ, 1 আঙুলের উপরে গ্যাপ, মানে 4 আঙুলের, এরকমভাবে 4 আঙুলের উপরে গ্যাপ আছে। তো রেইন লিলি বৃষ্টির সময়েই ফোটে, এটাই এর সিজন। বৃষ্টি শুরু হওয়া থেকে শেষ পর্যন্ত ফুটবে, অনেক ফুল ফোটে, একটা গাছের থেকে মাল্টিপল ফুল ফোটে। তবে ফুল ফুটে যখন শুকিয়ে যায় তখন আমি এই যে আমি দেখাচ্ছি, এইখানটা দেখুন, এই যে এরকম গোড়ার থেকে আমি এরকম টেনে তুলে দিই, তাহলে আবার নতুন ফুল ফোটে। আলো পছন্দ করে, পুরো সকালের রোদটা পড়লে পরে খুবই ভালো হয়, বিকেলের রোদ পড়লেও হয়। প্রতিদিন জল দিতে হয়, মাটি শুকনো থাকলে এই গাছের পাতা এই যে মাঝে মধ্যে হলুদ হয়ে যায়, যেগুলো আমি আবার ছিঁড়েও ফেলে দিই, কিন্তু জল না দিলেই বুঝতে হবে যে গাছের ক্ষতি। নিয়মিত জল দিলেও এরা খুশি। যেমন দেখুন এই যে হলুদ পাতাটা হয়তো কখনো একটু মানে জল কম হয়ে গিয়েছিল, তাই যখন খুব বৃষ্টি হয় তখন আমার জল দেওয়ার প্রয়োজন পড়ে না, তার কারণ বৃষ্টির জলেই এর নারিশমেন্ট, তো এক্সট্রা আর জল দিই না। যদি বৃষ্টিটা পড়ে, এখান থেকে বৃষ্টিটা পড়ে, দেখতেই পাচ্ছেন এখানে খোলা, তো বৃষ্টি হলে, জোরে বৃষ্টি হয় ব্যাঙ্গালোরে, বৃষ্টি হলে পরে এখানে ফুলে জলটা এমনিই পড়ে। যেমন আজকে জল দিয়েছি 3-4 দিন পরে, কারণ এই আগের সপ্তাহে পুরো বৃষ্টি হয়েছে। তো আশা করি এই গাছটাও আপনাদের খুবই ভালো লাগলো। ভিডিওটা লাইক করলে অবশ্যই
মানে পছন্দ হলে পরে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা এই শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের দিন আরও একটা ফুল গাছ নিয়ে কিংবা এমনি অন্য গাছ নিয়ে, আমার বাগানের গাছ নিয়ে আমি আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।